আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমরা আসলে যাচ্ছিলাম একটু আমার মামা বাড়িতে। তখন রাস্তা দিয়ে যেতে যেতে দেখি রাস্তার এক পাশে আসলে এটা ধান ক্ষেত। একটা ধান ক্ষেতের ভিতরে দেখি যে একটা কোনায় অনেকগুলো কাশফুল হয়েছে। আমি ভাবতেছিলাম যে সবাই কাশফুল দেখতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তো আমিও যাব, কিন্তু আসলে এটা দেখে মনটা ভরে গেল। আর মনেই যাচ্ছিল না। এখানে থেকে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, একটু হাঁটাহাঁটি করলাম এখান দিয়ে। দেন দেখেন এখানের চারপাশটা আসলে কত সুন্দর। না দেখলে বুঝতে পারবেন না, আসলে সামনাসামনি আরও বেশি সুন্দর। ঠিক আছে, ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক